আছো। আজ এখন আমরা কোলাঘাট ব্রিজে দাঁড়িয়ে রয়েছি। এখানটায় ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, একটুখানি ওয়েট করি তারপরে বেরোবো। ছেলের গরমের ছুটিতে অনেক কিছু প্ল্যান ছিল। প্রথমে ভেবেছিলাম নর্থ বেঙ্গল যাব, বাবা মা একবার সুন্দরবন গেল, তো তাদের সাথেও যাবো ভেবেছিলাম, কিন্তু অফিস থেকে ছুটি পেলাম না। তো আলটিমেটলি সব প্ল্যান ভেস্তে যাওয়ায় একটা উইকেন্ডে বেরিয়েছি রাস্তায়। এখন কোথায় যাচ্ছি সেটা যেতে যেতেই বুঝতে পারবে। যতবারই এদিক দিয়ে দূরে কোথাও যাই, লাস্টবার পুরী গিয়েছিলাম, কখনোই এই কোলাঘাট ব্রিজের সামনে বেশিক্ষণ দাঁড়ানো হয় না, কারণ অনেকটা লং জার্নি থাকে আর এই ব্রিজটা আমরা প্রায় মিস করে ফেলি। তো বন্ধুরা, এখন প্রায় 9টার কাছাকাছি বাজে। আমরা কোলাঘাটে একটু দাঁড়িয়েছি, এখানে ব্রেকফাস্ট করব, তারপরে বেরোবো। আর কোথায় যাচ্ছি আর একটু রাস্তা যেতে যেতেই তোমরা ঠিক বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিল, বৃষ্টিটা এখন অনেকটা কমে গেছে বন্ধুরা। গাড়িতে ঢুকে পড়লাম, দেখো কি অবস্থা আজকে। তো বন্ধুরা, এবার আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো যে আমরা আজকে কোথায় যাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পর আমরা কোলাঘাট থেকে লেফট টার্ন নিলাম। আর কোলাঘাট থেকে লেফট টার্ন মানে হয় দীঘা, নয় মন্দারমনি, নয় তাজপুর, শঙ্করপুর, এইসবই কোনো একটা দিকে আমরা যাচ্ছি। বাঙালিদের এটা একটা বলতে গেলে খুবই প্রিয় ঘোরার জায়গা। উইকেন্ডে আমরা চলে যাই, কখনো কখনো ছোটোখাটো ছুটি পেলে চলে যাই। ছেলের গরমের ছুটিতে আমরা যা যা প্ল্যান করেছিলাম একটার পর একটা ভেস্তে গেছে। শুধুমাত্র একবার বাড়ি গিয়েছিলাম, আর বাড়ি যাওয়ার পথে মায়াপুর ভিজিট করেছিলাম, তো মায়াপুরের ব্লগটা আমরা দিতে পেরেছি। তো বন্ধুরা, ওইদিকে রাস্তাটা হলদিয়ার দিকে চলে যায়, এই দিকে গেলে আমরা নন্দকুমারের দিকে পৌঁছাবো। এখন বাজে প্রায় 9:30। এখন আমাদের সকলের মনে শুধু একটাই প্রশ্ন, যে আজকে কি আমাদের আদৌ সমুদ্র দেখা হবে? বাবা, আমরা কি আজকে সমুদ্র দেখতে পারবো মনে হচ্ছে? না। আকাশটা এখন একটু একটু করে পরিষ্কার হচ্ছে মনে হচ্ছে, আর মনের কোণে আশা উঁকি দিচ্ছে যে বোধহয় সমুদ্রের কাছে একটু যেতে পারবো। এখান থেকে নন্দকুমার আর 1-1.5 কিলোমিটার দূর। নন্দকুমার থেকে মন্দারমনি আর মাত্র 70 থেকে 76 কিলোমিটার দূর। নন্দকুমারের পরে এইখানটা বেশ কিছুটা একটু কনজেস্টেড রাস্তাটা। প্রায় 3 বছর পর আমি এই রাস্তায় আসছি। যতদূর মনে হয় 2019 সালে আমরা এসেছিলাম তাজপুর, আর তখন এই নন্দকুমার থেকে দীঘা যাওয়ার রাস্তাটা অতটা ভালো ছিল না, রাস্তার কাজ চলছিল। টোল রোডের মতো একদিকে ট্রাফিক যাচ্ছে না, ট্রাফিক দুই দিকেই আছে, কিন্তু রাস্তাটা যথেষ্ট চওড়া। এখানে খুব ইজিলি ওভারটেকিং করা যাবে এবং স্পিডও ঠিকঠাক উঠে যাবে এখানে বন্ধুরা। প্রায় 60-65 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে ইজিলি এখানে চালানো যাবে। আর যাই হোক, বৃষ্টির মধ্যে এরকম একটা লং ড্রাইভ বেশ কিন্তু ভালো লাগে। একদম ঠিক কথা। জানি না ওখানে গিয়ে আমরা সমুদ্রে নামতে পারবো কিনা বা গাড়ি থেকে সেভাবে বেরোতে পারবো কিনা। তোমাদের কার কার এরকম লং ড্রাইভ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বৃষ্টি কমে গেছে, এবার এক ফোঁটা করে পড়ছে, তার মানে নামা যাবে সমুদ্রে।
বেশ অনেক ক বছর পর এলাম, আর রাস্তাটা এখন অনেক ভালো করে দিয়েছে অনেক। আমরা কন্টেই থেকে আর 20 কিলোমিটার মতন দূরে আছি, আর এই যে দেখতেই পাচ্ছ পাশে প্রচুর ডাব বিক্রি হচ্ছে। আমরা এখন আর দাঁড়াচ্ছি না, আমরা সোজা আগে মন্দারমণি ঢুকি। বন্ধুরা, আমরা এখন এই কাঁথি বাইপাস রোডের কাছে চলে এসেছি। এই যে এই গোলটা দিয়ে ঘুরে ওই দিকের রাস্তাটা। আমরা জাস্ট চাউলখোলা ঢোকার আগে একটা ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্পে ব্রেক নিয়েছি। কলকাতা থেকে আসার পথে এটা ডান দিকে পড়ে, এখানে পেট্রোলটা রিফিল করলাম, আর সেই সঙ্গে টয়লেট ব্রেকও একটা নিচ্ছি। এরপরে আমরা চলে যাব মন্দারমণির দিকে। সামনে বেশ অনেকটা জ্যাম। এখন আমরা চাউলখোলা ঢুকছি, এইদিকে সোজা চলে যাচ্ছে, ওই রাস্তাটা হচ্ছে দীঘা যাচ্ছে, আর আমরা এখন লেফট সাইডে বাঁক নিচ্ছি, এটা মন্দারমণি যাচ্ছে। এখন চাউলখোলা থেকে যে সিঙ্গেল লেন রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা ধরে প্রায় 9 কিলোমিটার গেলে মন্দারমনি সি বিচ পড়ে। তো এই রাস্তাটা আগে যেমন দেখে গিয়েছিলাম এখনো মোটামুটি সেরকমই আছে। এখানে বাবানের জুতো চেঞ্জ হচ্ছে। কোথায় নামবে বাবান? জলে। এখানে বাবানের বাবারও জুতো চেঞ্জ হয়ে গেল। জুতোগুলো কোথায় রাখবো? প্যাকেটের মধ্যে। ওইখানে বসে, চলো ডলফিন গুলো ওখানে বসে। এই যে এখানে কতগুলো ডলফিন দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এই যে ডলফিন গুলো দেখা যাচ্ছে, যদিও আসল নয়, নকল। এখানে এখন সবাই বসে একটু রিল্যাক্স করছে। বাবান দেখে সাবধানে, দেখ বড় ঢেউ আসছে একটা, দেখ। এই তো। তো এখন আমরা সমুদ্রের ধারে একটু বসে আছি। এই যে দেখতে পাচ্ছ সামনে সমুদ্র। তো আমাদের ভাই ভাই রেস্টুরেন্টে লাঞ্চ করা হয়ে গেল, সবজি ভাত আর চিকেনও ছিল সেই সঙ্গে।
আর মোটামুটি আমরা 12:30 নাগাদ এখানে পৌঁছেছি। সকাল 7টায় বাড়ি থেকে রওনা দিয়েছিলাম। আমি যখন প্রথম 2013 সালে মন্দারমণিতে আসি, তখন মন্দারমণি সি বিচে কিন্তু গাড়ি চালানো যেত, কিন্তু সাম্প্রতিককালে দুর্ঘটনা ঘটার জন্য সি বিচে গাড়ি চালানো প্রশাসন থেকে বন্ধ করে দিয়েছে। তো বন্ধুরা, এখন প্রায় 2:30 বাজে। আমরা এখানে কিছুক্ষণ সমুদ্র দেখব, তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। আর এই যে ছেলে আর মা ব্যক্তিগত গল্প চলছে তাদের মধ্যে। বাবান পুরী গিয়েছিল তখন বলছিল সমুদ্রে স্নান করবে, কিন্তু সময় কম থাকার ফলে আমরা পুরীর সমুদ্রে স্নান করতে পারিনি। তো সেই জন্য গরমের ছুটিতে আর তো কোথাও যাওয়া হলো না। তো আলটিমেটলি একটা আনপ্ল্যান্ড ট্রিপ হয়ে গেল আমাদের মন্দারমণিতে। মন্দারমণিতে যদি তোমরা আসতে চাও, সন্ধ্যের সময় বনফায়ার করতে পারো, খানা পিনারও ব্যবস্থা থাকে অনেক সময় অনেক হোটেলে অনেক অনুষ্ঠানেরও ব্যবস্থা করে। রাত্রে থাকলে সেই ব্যাপারটা একটু উপভোগ্য হতে পারে, কিন্তু আমরা আজকে রাতে থাকতে পারছি না, কারণ কালকে ছেলের টিউশন আছে। এখন অনেক কিছু জিনিসের কথা মাথায় রেখে তবেই আমাদের বাইরে বেরোতে হয়, আর সেই সব কারণে ছোট ছোট অনেক কিছু স্যাক্রিফাইস হয়ে যায়, যেমন এখানে আজকে রাত্রে থাকা হলো না। পাথর আছে তো। বন্ধুরা, আমাদের এই ওয়ান ডে আউটিং বিচের ধারে এরকম ঘোরাটা তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।